বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আসসালামু আলাইকুম। স্মার্ট সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে আমি ল্যাপটপের ইনপুট সেকশন নিয়ে আলোচনা করব। তো আমাদের সিনিয়র স্টুডেন্ট ইপু, তারপরে আছে আমাদের সিনিয়র স্টুডেন্ট লতিফ, তারপরে আছে আমাদের নিউ স্টুডেন্ট তামিম ভাই। তো আমরা আজকে দেখব যে ল্যাপটপের চার্জিং পোর্ট কীভাবে কাজ করে, চার্জিং সেকশন। দুইটা যে আমাদের লেগ আছে, দুইটা আমাদের থাকবে পজিটিভ, আর এই দুইটা নেগেটিভ, আর একটা থাকবে সেন্সর। হচ্ছে আমাদের এই যে চার্জিং পোর্টে যে লাইট জ্বলে, ওই লাইটটা আইও থেকে সিগন্যাল দেয় আমাদের, থার্মাল যে সিগন্যাল দিলে ওখানে আমাদের এই যে ডিসি পোর্টের যে লাইটটা থাকে ওই লাইটটা আমাদের শো করে। একটা ফর্মুলা, এটা হচ্ছে 1 নাম্বার ফর্মুলা। প্রথমে আমাদের একটা পিএল দিয়ে করে, তারপরে আমাদের একটা মসফেট, একটা মসফেট, দুইটা মসফেট দিয়ে কাজ করে। প্রথমে ড্রেন, তো প্রথমে আমাদের একটা মসফেট করবে। মসফেটটা যদি আমরা এখানে পি চ্যানেল মসফেট থাকে, অনেক সময় পি চ্যানেল দিয়ে করে, অনেক সময় এন চ্যানেল দিয়ে করে। তো যেহেতু আমরা এখানে বুঝতে পারতেছি আমাদের ড্রেন দিয়ে ভোল্টেজ ঢুকতেছে, তাহলে প্রথমে আমাদের কি মসফেটটা করছে? পি চ্যানেল মসফেট। তারপরে আমাদের এই পি চ্যানেল হয়ে কিন্তু আমাদের সোর্সে ভোল্টেজ চলে যাবে। এখানে 19 ভোল্ট থাকবে, 19 ভোল্ট, এখানে 19 ভোল্ট। তারপরে আমাদের সোর্স দিয়ে ঢুকতেছে, সোর্স দিয়ে ঢুকে ড্রেন দিয়ে বের হইতেছে। তাহলে আমাদের এখানে কি মসফেট থাকবে? এন চ্যানেল মসফেট। তারপরে আমাদের এখানে আসে আমাদের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা থাকবে, একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হচ্ছে, যেটা বলে কারেন্ট সেন্সর রেজিস্ট্যান্স বা ফ্রি ভল রেজিস্ট্যান্স। এই ফ্রি ভল রেজিস্ট্যান্স হয়ে আমাদের পুরো বোর্ডে, মাদারবোর্ডে ভোল্টেজটা চলে যাবে। ফাইভ ভোল্ট, 3.3 ভোল্ট। এই আইসিটা এখানে আমাদের 19 ভোল্ট চলে আসবে। চার্জিং আইসি আর 5 ভোল্ট 3 ভোল্টের আইসি। চার্জিং আইসি তো আমাদের 19 ভোল্ট যাবে। এই কারেন্ট সেন্সর যে রেজিস্ট্যান্স, এখান থেকে একটা লেয়ার এখানে আসবে, আবার এখান থেকে একটা লেয়ার আসবে। দুইটার নাম হচ্ছে CSSP এবং CSSN। কারেন্ট সেন্সর যে রেজিস্ট্যান্সে আমাদের চার্জিং আইসিতে দুইটা ভোল্টেজ আসবে। রেজিস্ট্যান্সটা কীভাবে কাজ করে এখানে দেখাই দিয়েছিলাম একদিন, আমি তারপর আবার দেখে দিতেছি।
আমরা রেজিস্ট্যান্সের যদি এই প্রান্ত থেকে এই প্রান্তে ধরি তাহলে কিন্তু আমাদের 19 ভোল্ট ঠিকই দেখাবে, কিন্তু আমাদের চার্জিং আইসি যদি রেজিস্ট্যান্সের ভিতরে যদি কোনো প্রবলেম থাকে, অর্থাৎ এই যে দুইটা হোল দেখা যাইতেছে, ওখানে কিন্তু কারেন্ট সেন্সরের যে রেজিস্ট্যান্সটা যদি আমাদের এখানে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু আমাদের এখানে 19 ভোল্ট দেখাবে না। অর্থাৎ আইসির আমার দুইটা যেটা C++P এই এখানেও 19 ভোল্ট দেখাবে এবং C++N এটাও আমাকে 19 ভোল্ট দেখাবে। যদি একটা লেয়ার যদি ভিতরে প্রবলেম থাকে তাহলে কিন্তু আমাদের 19 ভোল্ট দেখাবে না, তখন আমাদের নট চার্জিং দিতে পারে বা আমাদের ভোল্টেজ নাও ঢুকতে পারে, ভোল্টেজ আমাদের মসফেট সুইচিং নাও করতে পারে। রেজিস্ট্যান্স চেঞ্জ করা লাগবে। আমরা যদি এই লেয়ার যদি প্রবলেম থাকে তাহলে আমি যদি সারা দিন ভরে এখানে রেজিস্ট্যান্স একটার পর একটা লাগাই কোনো কাজ করবে না। ওই ক্ষেত্রে আমরা রেজিস্ট্যান্সটা উঠিয়ে আমরা দেখব লেয়ারটা ঠিক আছে কিনা চার্জিংয়ের আইসি থেকে। আমরা যখন ডায়াগ্রাম দেখব C++P এখানে ধরে মিটারে ধরে ওই হোলের এখানে আমি ধরলে যদি আমাকে 0 দেখায় ডায়োড স্কেলে, তখন আমরা বুঝতে পারবো যে লেয়ারটা ঠিক আছে। বা আরও সহজভাবে আমরা যদি চার্জিং পোর্টে ইনপুট করে থাকি, তখন আমরা যদি আইসির পিনে ধরি তখন কিন্তু আমাদের কারেক্টলি বোঝা যাবে। যখন ভোল্টেজটা না আসবে তখন আমরা কিন্তু ওই হোল দিয়ে আমরা চেক করব যে ওখানে লেয়ারটা ঠিক আছে কিনা। লেয়ার যদি ঠিক থাকে তখন আমরা রেজিস্ট্যান্স চেঞ্জ করলে আমাদের ওকে হয়ে যাবে। এখানে এইখান দিয়ে পুরো বোর্ডে আমাদের 19 ভোল্ট আসবে, চার্জিং আইসিতে আমাদের 19 ভোল্ট যাবে, যেটা এসি ইন থাকবে লেখা, আর এটা থাকবে, আর আমাদের 5 ভোল্টে বিইন ভোল্টেজ থাকবে। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার ফর্মুলা। অর্থাৎ কোনো বোর্ডে এই সিস্টেমে আমাদের এই ফর্মুলাতে কাজ করে। তো আমরা দ্বিতীয় ফর্মুলাটা দেখব। দেন। এখানে আমরা দেখতেছি কি দিয়ে ভোল্টেজ ঢুকতেছে, আমাদের সোর্স দিয়ে। তাহলে আমাদের সোর্স দিয়ে যাতে ভোল্টেজ ঢুকতেছে, তাহলে আমরা এটা কি চ্যানেল মসফেট অ্যান্ড চ্যানেল মসফেট। আবার এই সোর্স দিয়ে ঢুকে ড্রেন দিয়ে বের হইতেছে, ঢুকে আবার ড্রেন দিয়ে ঢুকে সোর্স দিয়ে আমাদের 19 ভোল্ট চলে গেল। তাহলে আমাদের এখানে দেখতেছি আমরা কি মসফেট ব্যবহার করেছে, পি চ্যানেল মসফেট ব্যবহার করা হয়েছে। PQ ভাবে আমাদের দ্বিতীয় নাম্বার যে ফর্মুলাটা আমরা দেখলাম, প্রথম 1 নাম্বার, তারপর 2 নাম্বার ফর্মুলা দেখলাম আমরা। আমরা 3 নাম্বার ফর্মুলা দেখব। এভাবে করে আমাদের 10টি ফর্মুলা আছে। তো 10টি ফর্মুলা আমরা এখানে দেখাবো না, যেহেতু ক্লাসটা আমার ডেমো। যদি আপনারা ট্রেনিং নিতে চান তাহলে স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টুডেন্টের সাথে আমরা 10টা কীভাবে কাজ করে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা ডায়াগ্রাম এবং বোর্ডের মাধ্যমে আমরা দেখে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যেন অন্য কেউ উপকৃত হইতে পারে। নাম্বার ফর্মুলাটা দেখব। 3 নাম্বার ফর্মুলাটা হচ্ছে প্রথমে আমাদের দুইটা কয়েল থাকবে।
দুইটা কয়েল হয়ে এখানে একটা ক্যাপাসিটর থাকবে। ক্যাপাসিটর থাকবে। তারপর আমাদের একটা 3 পিন বিশিষ্ট একটা ডায়োড থাকবে। আমাদের এখানে দুইটা মসফেট ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে 3 পা বিশিষ্ট মসফেট আর একটা হচ্ছে 8 পিন বিশিষ্ট মসফেট। তো এভাবে করে 3 নাম্বার ফর্মুলাটা আমাদের এভাবে প্রথমে একটা দুইটা পিএল থাকবে। দুইটা পিএল হয়ে আমাদের 19 ভোল্ট ঢুকবে। ডিসিতে আমাদের সবসময় 19 ভোল্ট থাকবে। তারপরে আমাদের এখানে 19 ভোল্ট পিএল দিয়ে হয়ে এই মসফেট দিয়ে পিএল 19 ভোল্ট ট্রান্সফার হয়ে আবার এই মসফেট দিয়ে হয়ে তারপরে আমাদের কারেন্ট সেন্সর যে রেজিস্ট্যান্স হয়ে আমাদের পুরো বোর্ডে 19 ভোল্ট চলে আসবে।